নমস্কার বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে বলবো হেঁচকি ওঠার কারণ কি এবং তাকে বন্ধ করার উপায় কি। জানতে ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবাই কম বেশি হেঁচকি বা হিক্কার সঙ্গে পরিচিত। জীবনে কখনো হেঁচকি হয়নি এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন। এটি একটি কষ্টকর, একই সাথে বিরক্তকর অভিজ্ঞতা। খাবার খাওয়ার সময়, গুরুত্বপূর্ণ কোনো কাজের মধ্যে অথবা অবসর কাটানোর সময় হঠাৎ হেঁচকির প্রকোপ শুরু হওয়াটা খুবই সাধারণ একটি বিষয়। হঠাৎ শুরু হওয়া হেঁচকি বা হিক্কা প্রায় বিব্রতকর পরিস্থিতির সৃষ্টি করে থাকে। অনেক সময় এই বিব্রতকর হেঁচকি অনবরত চলতেই থাকে, যেন শেষই হতে চায় না। তবে বেশিরভাগ সময় হেঁচকি উঠে কিছুক্ষণ পর এমনিতেই চলে যায়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে হেঁচকি দীর্ঘস্থায়ী হয়ে যায়। বিশেষ ক্ষেত্রে রোগাক্রান্ত ব্যক্তির জন্য এটা একটা বিশাল সমস্যাই হতে পারে। ফুসফুসের নিচে ডায়াফ্রাম বা মধ্যচ্ছদা নামক পাতলা মাংসপেশির স্তরের হঠাৎ অনিচ্ছিক সংকোচনের ফলে সৃষ্ট ঝাঁকুনি থেকেই হেঁচকি সাধারণত তৈরি হয়ে থাকে, যা প্রতি মিনিটে কয়েকবার পর্যন্ত হয়। চিকিৎসা শাস্ত্রে এটি সিঙ্গুলটাস নামে পরিচিত। হেঁচকির সময় শ্বাসনালীতে সামান্য খিঁচুনির মতো হয়ে থাকে, যার ফলে শ্বাসযন্ত্রে দ্রুত বাতাস প্রবেশ করে। তখন ভোকাল কর্ড বন্ধ হয়ে গিয়ে হিক জাতীয় শব্দ তৈরি হয়। হেঁচকি বিষয়টি রিফ্লেক্স আর্কের সাথে সম্পর্কিত। একবার উদ্দীপনার সৃষ্টি হলে রিফ্লেক্স বা প্রতিবর্তী ক্রিয়ার মাধ্যমে হঠাৎ খুব জোরে জোরেই ডায়াফ্রাম সংকোচনের ঘটতে থাকে। প্রায় 0.25 সেকেন্ড পরেই ভোকাল কর্ড বন্ধ হয়ে যায়। হেঁচকির ছন্দ তথা দুই হেঁচকির মধ্যবর্তী সময় ব্যবধান প্রায় স্থিরই থাকে। হেঁচকির কারণ হতে পারে কিছু কিছু অসাবধানতা, যেমন ধরুন তাড়াহুড়ো করে খাবার খাওয়া। হেঁচকির সময় অসাধারণ এটা একটা সাধারণ কারণ। দ্রুত খাবারের কারণে খাবারের সাথে পেটের ভেতর বাতাস প্রবেশ করলে এলোফ্রেজিয়ার কারণে ভ্যাগাস স্নায়ুর কার্যকলাপ বাধাগ্রস্ত হয়ে থাকে, ফলে হেঁচকি তৈরি হয়। এলোফ্রেজিয়া ছাড়াও কাশি, পাকস্থলীর খাদ্য উপাদান বা রস খাদ্যনালীতে উঠে আসা, হায়াটাস হার্নিয়া থাকলেও হেঁচকি উঠতে পারে। দীর্ঘ সময় জল না খাওয়ার পর হঠাৎ যদি দ্রুত জল খাওয়া হয় অথবা খাওয়ার সময় কথা বললে অন্যদিকে মনোযোগ দিলে হেঁচকি উঠতে পারে। তাছাড়া জোর করে হাসা, হঠাৎ ভয় পেয়ে যাওয়া, আবেগ, উত্তেজনা ইত্যাদির কারণে হেঁচকি উঠে থাকে। চেতনানাশক, ওপিয়েট জাতীয় ওষুধ, উত্তেজনাবর্ধক, পার্কিনসন্স রোগ বা কেমোথেরাপির বিভিন্ন ধরনের ওষুধ খাওয়ার ফলে, কোমল পানীয় পান করার ফলে, অ্যালকোহল অথবা শুকনো রুটি অথবা কিছু মশলা জাতীয় খাবার যদি খাওয়া হয় তার ফলেও হেঁচকি হতে পারে। শল্য চিকিৎসার ফলে ভেগাস স্নায়ু ক্ষতিগ্রস্ত হওয়া, রক্তে বিবিধ লবণের তারতম্য ইত্যাদির মতো কিছু অসুখের কারণেও এই হেঁচকি হতে পারে। তবে কোনো ধরনের কারণ ছাড়াও হেঁচকি আসাটা একেবারে অস্বাভাবিক নয়। বেশিরভাগ সময় কিছু ঘরোয়া উপায় অনুসরণ করলে হেঁচকি বন্ধ করা গিয়ে থাকে। ঘরোয়াভাবে হেঁচকি থামানোর প্রচেষ্টার ক্ষেত্রে মূলত দুটি মূলনীতি অনুসরণ করা হয়ে থাকে। একটি হলো রক্তে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বাড়িয়ে দেওয়া, যেন শ্বাসনালীতে খিঁচুনি বন্ধ হয়। আরেকটি হলো শ্বাস প্রশ্বাস বা গলাধঃকরণের মাধ্যমে সময়বান সাধন, ভ্যাগাস স্নায়ুকে উদ্দীপিত করা। এর জন্য বুক ভরে শ্বাস গ্রহণ করে যতক্ষণ সম্ভব বন্ধ রেখে আস্তে আস্তে প্রশ্বাস ছাড়তে হবে। এটি করতে হবে বেশ কয়েকবার। হেঁচকি ওঠা বন্ধ না হলে বিরতি দিয়ে প্রয়োজনে বারবার এই পদ্ধতি অবলম্বন করা যেতে পারে। এছাড়া একটি কাগজের ব্যাগ নিয়ে মাথা বা মুখ ঢুকিয়ে শ্বাস নিতে হবে, ছাড়তে হবে একেবারে বেশ কয়েকবার। এক্ষেত্রে পলিথিনের ব্যাগ ব্যবহার করা উচিত নয়। এতেও যদি কাজ না হয় তাহলে নাক মুখ বন্ধ রেখে নিঃশ্বাস ফেলতে চেষ্টা করতে হবে। এটাকেই ভ্যালসাই ম্যানুভার বলা হয়ে থাকে। কয়েকবার করা যেতে পারে এটি। দুই হাঁটু বুক পর্যন্ত টেনে ধরে সামনের দিকে ঝুঁকে পড়লেও হেঁচকি থামানোর চেষ্টা করা যায়। পাশাপাশি ঠান্ডা জল কিংবা গরম দুধ খেলেও এটা কমতে পারে। ঘরোয়া টোটকা হিসেবে 1 চামচ চিনি জিহ্বার নিয়ে সামান্য সময় পর গিলে ফেললে কিংবা লেবুতে কামড় দেওয়ায় অথবা একটু নাক চেপে ধরে জল খাওয়ার চেষ্টা করলে অথবা গরম জল দিয়ে স্নান করলে এই হেঁচকি চলে যায়। কিন্তু যদি দীর্ঘক্ষণ বা প্রায় এই সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো বন্ধুরা, আশা করি ভালো লেগেছে। তাই দেরি না করে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অশেষ ধন্যবাদ।